আসসালামু আলাইকুম। আজকের ব্লগে থাকছে পাহাড়ে হঠাৎ বৃষ্টি। আর আপনি যদি আমার আগের ব্লগ না দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসবেন। তো আর দেরি না করে শুরু করা যাক আজকের ব্লগ। চারদিকে ঝলমল করছে রোদ, সবকিছু উজ্জ্বল, সবুজে ঢাকা পাহাড়ের বুক জুড়ে আলো আর ছায়ার খেলা। বার্ডস আর সিঙ্গিং, জেন্টল ব্রিজ অন মাই ফেস, এভরিথিং ফিলস পিসফুল, কাম, অ্যালাইভ। কিন্তু জানো, প্রকৃতি কখনো একরকম থাকে না। আলো যেখানে, ছায়া সেখানেই থাকে। আকাশের কোণে একটা ছোট মেঘ ভেসে উঠল। অ্যাট ফার্স্ট আই থট ইটস নাথিং, জাস্ট আ পাসিং ক্লাউড। কিন্তু ধীরে ধীরে মেঘটা বাড়তে লাগলো, লাইক এ সিক্রেট বিং রিভিল। বাতাসে এক অদ্ভুত ঠান্ডা ভাব, পাখিরা থেমে গেল গান গাওয়া। এভরিথিং ফিলস লাইক ইটস ওয়েটিং ফর সামথিং। পাহাড়ের কোলে বসেছিলাম, চারপাশে সবুজে ভরা নীরবতা। হালকা রোদে ঝলমল করছে পাতার ডগা। সাডেনলি দ্য সানশাইন ফেডেড। আকাশের রং বদলে গেল, মেঘে ঢেকে গেল পাহাড়ের চূড়া। এক মুহূর্তে নেমে এলো হঠাৎ বৃষ্টি। Raindrops falling on the green leaves, and the sound just magical. রোদ আর বৃষ্টি একসাথে খেলা করছে পাহাড়ের বুক জুড়ে। Nature's own mood swings, sometimes bright, sometimes calm, sometimes emotional. এই রোদ বৃষ্টির মাঝে পাহাড় যেন নতুন এক গল্প বলে, একটা শান্তি, একটা জাদু যা শুধু চোখে নয়, মনে গিয়ে লাগে। Sunshine after rain or rain under sunshine, either way, it's pure beauty. That's the charm of the hills. অবশেষে পাহাড়ের বৃষ্টি থেমে গেল। For a moment, the world feels still, only the whisper of the wind among the trees. মেঘেরা ধীরে ধীরে সরে যাচ্ছে দূরের নীল আকাশে। পাতার গায়ে জলবিন্দুগুলো সূর্যের আলোয় ঝিলমিল করছে। একটা শান্ত গন্ধ, ভেজা মাটি আর পাইন গাছের সুবাস। মনে পড়ে যায়, প্রকৃতি কখনোই তাড়াহুড়ো করে না। She moves in her own rhythm, slow, peaceful and timeless. আমি দাঁড়িয়ে আছি পাহাড়ের ধারে, নিচে বিস্তৃত সবুজ উপত্যকা। মেঘের ফাঁক দিয়ে সূর্যের আলো পড়ছে পাহাড়ের বুক জুড়ে, লাইক গোল্ডেন থ্রেডস ওয়েভিং থ্রু দ্য মিস্ট। এই দৃশ্যটা মনে করিয়ে দেয়, জীবনেও ঝড় আসে, বৃষ্টি নামে, কিন্তু শেষে সব থেমে যায়। অ্যান্ড আফটার এভরি স্টর্ম দ্য সান অলওয়েজ ফাইন্ডস ইটস ওয়ে ব্যাক। হয়তো এই বৃষ্টি থেমে যাওয়া মানেই একটা নতুন শুরু, আ ফ্রেশ চ্যাপ্টার, আ কোয়াইট রিবার্থ অফ দ্য সোল। পাহাড়ের নীরবতা আজ কথা বলছে, স্টে স্টিল, ব্রিথ অ্যান্ড ফিল দ্য বিউটি অ্যারাউন্ড ইউ। আকাশে আবার পাখিদের উড়ে যাওয়া, দূরের ঝর্ণা থেকে ভেসে আসছে মিষ্টি শব্দ। এভরিথিং ফিলস অ্যালাইভ অ্যাগেন। নেচার স্মাইলস অ্যান্ড সো ডু আই। অবশেষে পাহাড়ের বৃষ্টি থেমে গেল, কিন্তু মনে রেখে গেল এক শান্ত গল্প, যা শুধু প্রকৃতি বোঝে, আর আমি শুনে যাচ্ছি নিঃশব্দে। পাহাড়ে ফলের গাছ বেশি জন্মায়, কারণ এখানের আবহাওয়া ধূলিমুক্ত। এখানে বৃষ্টি বেশি হয়, আর বৃষ্টির পানিতে ফলের গাছ বেশি জন্মায়। এখানকার লোকজনের প্রিয় ফল ডুরিয়ন, রামবুতান। তাছাড়া চারিদিকে বিভিন্ন ফলমূলের গাছ আছে। বৃষ্টি ধীরে ধীরে থেমে গেছে। পাহাড়ের ঢালে জমে থাকা কুয়াশা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। অ্যান্ড নাও দ্য গোল্ডেন সানলাইট বিগিনস টু টাচ দ্য ওয়েট গ্রাউন্ড। সবুজ পাতার উপর রোদের ঝিলিক, যেন নতুন সকাল এসেছে। শুনো, পাখিরা আবার গান শুরু করেছে। দ্য সাউন্ড অফ নেচার ইজ ব্যাক, পিসফুল অ্যান্ড অ্যালাইভ। এই মুহূর্তে মনে হয় যেন পুরো পৃথিবী নতুন করে নিঃশ্বাস নিচ্ছে। ফ্রেশ এয়ার, কাম স্কাই অ্যান্ড দ্যাট ফিলিং অফ পিস, ইটস ম্যাজিক্যাল। বৃষ্টি যেমন আসে, তেমনি একসময় থেমেও যায়। লাইফ ইজ জাস্ট লাইক দ্যাট, সামটাইমস স্টর্মি, সামটাইমস সানি, but at the end, the sun always comes back. After every rain, there's always sunshine waiting for us. পাহাড়ের এই দৃশ্য, এই নরম বাতাস আর রোদের স্পর্শ, সবকিছু যেন মনে করিয়ে দেয়, কঠিন সময়ের পরেও জীবনে আলো আসবেই। এভরিথিং ফিলস পিওর, কাম অ্যান্ড ফুল অফ হোপ অ্যাগেন। দেখো, সেই পাহাড়ের চূড়ায় সূর্যটা এখন ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে। The light is soft, golden, and peaceful. It's like nature is smiling after a long cry. এমন মুহূর্তগুলো আমাদের শেখায়, জীবন যত ঝড়েই ভরে উঠুক, আলো একদিন ফিরবেই। So friends, let's end today's journey here.
বৃষ্টি শেষে এই রোদ, এই পাহাড়ের শান্তি মনে রাখবে সারা জীবন। তো ভিডিওটা কেমন হলো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।